আসসালামু আলাইকুম হাসিনী ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি খবর? তা বড় ফ্রিজ লাগতো। বড় ফ্রিজ আছে তো? জি ভাই, দেখান আপনার দোকানে সবচেয়ে বড় ফ্রিজ কোনটা? সবচেয়ে বড় ফ্রিজ আপনার হলো এই যে বিশনের 3D লাগতো। সবচেয়ে বড় ফ্রিজ। এর থেকেও বড় ফ্রিজ লাগবো। এর চেয়ে বড় ফ্রিজ আছে। আপনি যত বড় কোরবানি দিবেন তত বড় ফ্রিজ দিয়ে আছে। এই যে কোনো ঘাটতি নাই। এর থেকেও বড় ফ্রিজ লাগবে। ডিজিটাল টেকনোলজি আছে, এদিকে আসেন আরো বড় ফ্রিজ আছে, ওয়ালটন আছে, ভীষণ আছে, টঙ্কা আছে। এই যে বিশাল বড় ফ্রিজ আমান করে রাখতে পারবো। মোটামুটি চলে। এর চাইতে বড় ফ্রিজ নাই? এর সাথে আছে। এর সাথে বড় ফ্রিজ নিতে গেলে আপনি ওয়ালটন ব্র্যান্ড ইনভার্টার টেকনোলজি, এটা বিশাল বড়। আরে মাহমুদুল, তুমি ফ্রিজের দোকানে ফ্রিজ কিনবে নাকি? ভাই কুরবানির কথা বলছিলাম না, হ্যাঁ, বিশাল বড় একটা গরু তো কিনছি। এই ফ্রিজের দোকানে আসছো? বড় একটা ফ্রিজ লাগবো। ফ্রিজ লাগবে তোমার না? তোমার বাসায় একটা ফ্রিজ দেখলাম। গরু জয়গরের সাথে যে ফ্রিজ ঢুকে ফেলাম। কুরবানি দিবে তুমি মানুষ দেখানোর জন্য, না আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য? ভাই বুঝলাম না। যে ফ্রিজ কিনতে আসছো, এক ভাগ দিতে হয় আত্মীয়কে, আরেক ভাগ দিতে হয় প্রতিবেশীকে, আর একটি যে অবশিষ্ট থাকে সেটি তোমার নিজের। আর যে ভাগটা থাকবে সেটা তুমি ফ্রিজে রাখতে পারো, আর তোমার বাসায় যে ফ্রিজটা আছে সেটাই তোমার জন্য এনাফ। ভাই আপনি আবারও আমার চোখ খুলে দিলেন। আমি ভাবছি বিশাল বড় একটা গরু কিনছি, বিশাল বড় একটা ফ্রিজ কিনবো। ফ্রিজে রাইখা কাউকে না দিয়ে আমি একাই খাবো। ঠিক আছে, ভালোভাবে কুরবানি করে তোমার ভাগ তুমি রাইখা আত্মীয়ের ভাগকে আত্মীয় দিয়া প্রতিবেশীর ভাগ প্রতিবেশী দেবে। ঠিক আছে ভাই? তাহলে ভাই ফ্রিজ আর কিনলাম না। ঠিক আছে, ভালো থাকো ভাই, আল্লাহ হাফেজ।